নীরব থেকে দেখতে চাইলাম তুমি কাকে চাও, আমায় নাকি দূরত্ব। তুমিও বুঝিয়ে দিলে তোমার দূরত্বই চাই। আমিও নীরব থেকে তোমার দূরত্বের পথ মসৃণ করলাম। দূরত্বে থাকার ইচ্ছে তুমিও অজুহাতের পথে হাঁটলে খুঁজে পেলে নীরবতার অজুহাত। হ্যাঁ, নীরবতার অজুহাত। দূরত্ব তোমায় টানছে খুব। তোমার অজুহাত মুক্ত করতে নীরবতার ঘরে ঠাঁই নিলাম। তুমি দূরত্বেই থাকো, যেমন থাকে সকালের সূর্য আর রাতের চাঁদ। বলবো না দূরত্ব কমাও, বলবো তুমি ক্ষণে ক্ষণে দূরত্ব বাড়াও। যতটা দূরত্বে আমার হৃদয় পোড়ার বিদঘুটে গন্ধ তোমার নাকে না পৌঁছায়, দূরত্বই শুনে। অবশেষে কিছুই থাকলো না, না মুগ্ধ করা চাঁদ, প্রিয় ফুল, প্রিয় বন্ধু, এমনকি তুমিও না। তোমার বোঝা উচিত পুরো বিশ্বে আমার তোমাকেই কেন মনে ধরেছে। তোমার জানা উচিত এত এত চোখের ভিড়ে তোমার চাহনিতে কেন আমার চোখ আটকেছে। তোমার শোনা উচিত কেন ফেলে আসা ব্যথার দিনে রোজ নিয়ম করে ততটা যন্ত্রণা অনুভব হয়নি যতটা যন্ত্রণা তোমার নীরবতা, নিস্তব্ধতায়, বিষণ্ণতায় হয়েছে। জমে থাকুক অনুভূতি, অযত্নের আড়ালে চাপা পড়ুক দীর্ঘশ্বাস। আমি মুচকি হাসির বেড়া জালে। আমি বাঁকা কিন্তু ভাঙা না, আমি ক্ষত বিক্ষত কিন্তু বিকৃত না, আমি দুঃখিত কিন্তু আশাহীন নই। কত শত খারাপ সময় পার করে দিলাম নীরবে, নিভৃতে, একা একা। কোনো সঙ্গ প্রয়োজন হয়নি। আমি শরৎচন্দ্রের দেবদাস পড়ে জেনেছি যে ভালোবাসা ঠিক কতটা রকমের সুন্দর হয় আর অনেকটা কষ্টেরও হয়। ভালোবাসা কতটা পবিত্র হলে কেউ তার প্রিয় মানুষটাকে অন্যের কাছে সমর্পণ করতে পারে। আর আমি শিখেছি যে পবিত্র প্রেম সবসময় অপূর্ণই থাকে। মাঝে মাঝে হাহাকার লাগে, মানসিকভাবে বিধ্বস্ত লাগে, যা কাউরে এক্সপ্লেইন করা যায় না। আমি দুঃখের দিকে তাকিয়ে হাসি আর বলি, ভালোবাসা কতটা ভাঙে আমিও দেখব। আমাকে ভালোবাসতে হলে সব ভালোবাসা আমাকেই উজাড় করে দিতে হবে। বিন্দু পরিমাণ কমতি দেখা গেলে আমি সেখানে গল্পের সমাপ্তি রচনা করব। জীবন এত বাজেভাবে এলোমেলো হয়ে গেছে যে জীবনটা আবার গোছাতে গিয়ে আরও পেঁচিয়ে যাচ্ছে। সুদিন আসবে আসবে বলিয়া মরণের দিন কাছাকাছি চলিয়া আসিতেছে। যেন ঘুমাইতে যাব ঠিক তখন মনে পড়ে হঠাৎ করেই, তুমি আমারে কোনো দিনই ভালোবাসো নাই, মিথ্যা দিয়ে অভিনয় করে গেছো। এই শোক সমুদ্রের মতো।